আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, আমার নকশা একটা কবুতর আছে, লাল কালারের এই কবুতরটা যখন আমি খাবার হাতে নিয়ে হাত বাড়াবো তখন এই কবুতরটা চলে আসে হাতের উপরে। আর হাতের উপরে যখন এই কবুতর খাবার খায় তখন অন্য কোনো কবুতরই এসে খাবার খাইতে পারে না, কারণ অন্য কোনো কবুতর যেই কবুতরটা হাতের মধ্যে বসবে এই কবুতরটাকেই মারামারি করে ঠুরকে এই কবুতরটাকে এখান থেকে তাড়িয়ে দেয়। দর্শকবৃন্দ, দেখেন এই কবুতরটা কেমন করে, অন্য কবুতরকে এসে এখানে খাইতেই দেয় না। এই কবুতরটা একাই হাতের উপর উইঠা খাইবো। আর যখনই এই কবুতরটা হাতের উপরে উঠে তখন অন্য কোনো কবুতর আসতে পারে না। অন্য কোনো কবুতর আসলেই মারামারি শুরু করে দেয়।